আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগস। আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। তো আজকে রান্না করে নিচ্ছি মাছ দিয়ে ঢেঁড়স আলু টমেটো দিয়ে রান্না করবো আর কি। তো এই রেসিপিটা শেয়ার করব। আর এখানে আমি পাঙ্গাস মাছ রান্না করে নিব। অনেক মজা করে রান্না করব, একটু আপনাদের সাথে শেয়ার করি আমি কীভাবে রান্না করি। যাই হোক, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা কিন্তু সবাই আমার চেয়ে ভালো রান্না করতে পারেন। তবে ওই যে আজকে যা রান্না করেছি তা তো আপনাদের সাথে শেয়ার করতেই হবে। তো একটু শেয়ার করি, হয়তো কারো বা উপকার লাগতেই পারে। অনেক আমাদের ব্যাচেলর ভাই আছেন, তারপরে সদ্য বিবাহিত আপুরা আছেন, তাদের হয়তো বা কাজে লাগতে পারে। তো এই যে দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, তার ভিতরে রান্না করে নিচ্ছি, স্কুলে যেতে হবে। তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছগুলো হলুদ লবণ মরিচ দিয়ে তারপরে মেখে নিয়ে মরিচের গুঁড়া আর কি ভেজে নিচ্ছি। আর কি কি রান্না করেছি তা একটু শেয়ার করলাম। এখানে ঢেঁড়স, তারপর ডাল, আর তরকারি চুলায়, ভাত চুলায়। স্কুলে যেতে হবে, খুব দ্রুত রান্না করছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে আবার চাও তৈরি করে নিয়েছি। যাই হোক, মাছ ভাজা আমার কমপ্লিট। এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে তারপরে এগুলোকে একটু ভেজে নিয়েছি, হালকা একটু ভেজেছি, ব্রাউন কালার করে নিয়েছি। সাথে কিন্তু একটা টমেটো দিয়েছি, টমেটোটা গলে গেছে। যাই হোক, পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, দিয়ে এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম। তো যেহেতু মাছের সাথে আমার হলুদের গুঁড়া আছে, মরিচ আছে, তারপরে লবণ আছে, একটু ভেবে চিন্তে সব কিছু অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিয়েছি জিরা ধনার গুঁড়া। জিরা ধনার গুঁড়া এখানে আমি 1 চা চামচ দিয়েছি। আর এখানে আমি মরিচ বাটা ব্যবহার করলাম। মরিচ বাটার পরিমাণ হবে হচ্ছে 1 টেবিল চামচ। যেহেতু মরিচ বাটা ব্যবহার করছি 1 টেবিল চামচ, তো কাঁচা মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিব। আদা রসুন পেস্টে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আমি সকল রান্নাতেই কাঁচামরিচ ব্যবহার করি, তাই যেহেতু এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, মরিচ বাটার পরিমাণ, তাই একটু মরিচটা কম দিব। তো এখানে এই যে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখেছেন। আর যত মশলা ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা তত বেশি হবে। তো এই যে আলু কোটা মানে এইভাবে কুটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব। আলুটা একটু কষিয়ে নেওয়ার পর তারপরে যা করার এই যে এখন করে নিচ্ছি। দেখুন, ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পর এই যে তুলে নিলাম। আলুটা একটু হালকা সিদ্ধ হওয়ার পরে তারপরে, আর যেটা সত্যি কথা, এত দ্রুত রান্না করছিলাম কারণ স্কুলের সময় হয়ে যাচ্ছে, তাই মানে এত শৌখিনভাবে রান্না করার সময়ও আমি পাই না দেখা যায়। যাই হোক, তো আলুগুলো একটু সিদ্ধ হয়েছে, এখানে দিয়ে দিলাম পানি, দেওয়ার পর দিয়ে দিলাম মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো উপর দিয়ে ঢেঁড়স। যেহেতু ঢেঁড়স হচ্ছে একটা নরম তরকারি, বেশিক্ষণ লাগে না, তো ওই জন্য ঢেঁড়সটার সাথে সাথেই দিয়ে দিব, নাহলে একদম গলে যাবে। তো এই যে উপর দেখুন ঢেঁড়সটা ছিটিয়ে দিয়ে তারপরে ঢেকে রান্না করে নিব। তো একটু ঝোল ঝোল রান্না করব, কারণ আমার মেজো ছেলে ঝোল ঝোল তরকারি খেতে পছন্দ করে। তরকারিটা কিন্তু বেশ মজা হয়েছিল, ইচ্ছে করলে আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপিটা। যাই হোক, ভিডিওর প্রান্তে যারা এসেছে প্লিজ পারলে একটা লাইক দিয়ে দিবেন। জোরাজোরি করব না, আপনাদের ইচ্ছে হলে দিবেন, না দিলে না দিবেন। এটা হচ্ছে আসলে আপনাদের ইচ্ছের উপর নির্ভর করে, যদি একটু ভালো লাগে কিংবা ভালোবাসেন আমাকে। তো আমি কিন্তু সবার ভিডিও যখন দেখি শুরুতে একটা লাইক দিয়ে দিই, যেন মিসিং না হয়। যাই হোক, তো ওই যে তরকারি দিকে হচ্ছে, আর চাটা গরম করে নিচ্ছি, যেহেতু স্কুলে যাব, গরম গরম চা আমার কেটলিতে ভরে নিয়ে যাব। তো এই দিতে তরকারি হচ্ছে। আবারও বলছি, প্লিজ একটা লাইক দিতে পারেন। আর আমি যার ভিডিও দেখি লাইক দিয়ে পুরো ভিডিও ওয়াচ করি, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, তো একটু ঝোলঝোল করে নামিয়ে নিব। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।